আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে আমরা মড করব থান্ডাররোবটের K98। শুরুতে একটা কথা বলে রাখি, এই কিবোর্ডটা উইথাউট এনি মডিং 3000 টাকার বাজেটে যে সাউন্ড প্রোভাইড করতেছে, ইটস রিয়েলি ইমপ্রেসিভ। যেহেতু এটা নন হট সোয়াপ অ্যান্ড এই কিবোর্ডটা অলরেডি খুব ভালো সাউন্ডিং, সো ইমপ্রুভমেন্টের রুম খুব বেশি নাই। সো দিস ভিডিও ইজ গোয়িং টু বি আ ভেরি শর্ট ভিডিও আই হোপ, অ্যান্ড আমরা চেষ্টা করব যতটুকু বেটার করা যায় কিবোর্ডটাকে, যতটুকু বেটার সাউন্ডিং করা যায়, আরও বেটার সাউন্ডিং যদি করা যায়। এই কিবোর্ডে টেপ মড অ্যান্ড সুইচের ওয়াল লুপ করা ছাড়া আসলে খুব বেশি কিছু করার নাই, বিকজ বিগত যে নন হটসওয়াপ মডিং ভিডিওটা ছিল G98-এর, সেখানে আমরা কি ক্যাপগুলো চেঞ্জ করতে পারছি, হালকা করে ফোম অ্যাড করতে পারছি। সো এখানে ওই সুযোগটা নাই। অ্যাকচুয়ালি এখানে এটার দরকার নাই, বিকজ এখানে অলরেডি যে কি ক্যাপগুলো আছে সেগুলো অনেক থিক অ্যান্ড অলরেডি কিবোর্ডটা খুব ভালো সাউন্ডিং। সো ইমপ্রুভমেন্টের রুম অনেক কম। সো যদি রেজাল্টটা ডিসঅ্যাপয়েন্টিং হয়, প্লিজ ডোন্ট ব্লেম মি। এই কিবোর্ডটা আমাকে পাঠানো হয়েছে ব্লিস্টাইলের পক্ষ থেকে। সো ইফ অ্যাট এনি পয়েন্ট ইন টাইম ইউ ওয়ান্ট টু পারচেস দিস কিবোর্ড, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা পারচেস করতে পারবেন। টপ পার্ট খোলার বিষয়টা নিয়ে আসলে অনেকেই কোয়েশ্চেন করেন। প্রথম যখন মডিং শুরু করতেছিলাম, এই ধরনের ক্লিপিং যে বোর্ডগুলো থাকে সেগুলো আমি নখ দিয়েই খুলতাম, বাট অনেক সময় দেখা যাইতো যে আসলে নখ দিয়ে খোলা যাইতেছে না প্রপারলি, বিকজ যেই ক্লিপগুলো আছে এগুলো খুলতে নখের আসলে 12টা বেজে যায়। সো এই কিবোর্ডগুলো খুলতে আপনার কোনো শক্ত কার্ড, গিটার পিক বা এনিথিং দ্যাটস থিন অ্যান্ড স্ট্রং, এই ধরনের কিছু লাগবে। প্রাইং টুলও পাওয়া যায় কিনতে, সেগুলোও নিতে পারেন। আমার কাছে একটা স্পেশাল ফর্ক আছে যেটা দিয়ে আমি কিবোর্ডগুলো খুলি। ওইটা থিনার দেন কার্ড বাট স্ট্রঙ্গার। বাট এই কিবোর্ডে আমার ওইটা ইউজ করতে লাগে নাই, আমি নখ দিয়ে খুলে ফেলতে পারছি। দিয়ে খোলার সময় একটা জিনিস চেষ্টা করবেন, নখ দিয়ে এইভাবে না খুলে এই দিকে খুলবেন, এই দিকে টানটা দিবেন, বিকজ ক্লিপগুলো এইদিকে টান দিলে ক্লিপগুলো ছুটে আসবে। সো ইটস গোয়িং টু বি ইজিয়ার। তো আমরা বোর্ডটা খুলে রাখছি। আমি আসলে এইখানে ওই প্যারায় যেতে চাইতেছি না, ভিডিওতে এটা খোলা অনেক টাফ। আমরা বোর্ডের টপ পার্টটা খুললাম অ্যান্ড ভেতরে একটা কানেক্টার আছে। সো খুবই সাবধানে আস্তে আস্তে বোর্ডটা খুলবেন। অ্যান্ড দেন আমরা কানেক্টারটা এখানে, আই হোপ দেখা যাচ্ছে, কানেক্টারটা আস্তে আস্তে খোলার চেষ্টা করব। ওকে, সো দিস ইজ দ্য পিসিবি। আমরা এখানে টেপ মোড করব অ্যান্ড এখানে খুব সারপ্রাইজিংভাবে 3000 টাকার একটা কিবোর্ডে একটা ফোম দেওয়া আছে। সো যে ফোমটা আছে আমরা সেটা রেখে দেই, আমরা পরবর্তীতে যদি প্রয়োজন হয় আমরা পরবর্তীতে আরেকটা ফোম অ্যাড করে নিতে পারবো। বাট আপাতত এটা এরকম থাক, আমরা আমাদের টেপটা নেই, দেন আমরা টেপ মোডে প্রসিড করি। খেয়াল রাখতে হবে কানেক্টারের যে পার্টটা আছে সেখানে যেন আমরা সেখানে টেপটা কাট করে নিতে হবে। সো G98-এর যে ভিডিওটা ছিল সেটাতে আমি হয়তো ভালো করে দেখাইতে পারি নাই। সো আমি কানেক্টারের পার্টটাতে যেটা করছি সেটা হচ্ছে উপর থেকে কানেক্টারটা আসা পর্যন্ত আমি টেপটা দিছি অ্যান্ড কানেক্টারের আগে আগে টেপটা কেটে নিছি। অ্যান্ড দেন কানেক্টারের পার্টটা যেখানে থাকার কথা সেই পার্টটা আমি সিজার দিয়ে কেটে নিছি। এটা আমরা পরে ইউজ করতে পারবো। এই পার্টে আই হোপ ক্যামেরাতে দেখা যাচ্ছে, আমি আসলে জানি না দেখা যাইতেছে কিনা। কানেক্টার আগে একটু জায়গা রাখবো যাতে কানেক্টারটা ঢুকতে পারে। তো জিনিসটা দেখতে অনেকটা এইরকম লাগবে। এভাবে আমরা 3 লেয়ার দিয়ে দিব, 3 লেয়ারে টেপ দিয়ে দিব। সো আমাদের টেপ লাগানো শেষ। এখন আমরা সুইচগুলো লুপিং পার্টে চলে যাব, বাট তার আগে আমাদের টেপে হোল করে নিতে হবে। সো হোল করার জন্য আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে প্রথমেই 1 লেয়ার দেওয়ার পর হোল করে নিতে পারেন, এতে আসলে কিছুটা সুবিধা হয়। বাট আমি যেহেতু করি নাই, আমি কেসটাতে একটু হালকা হালকা করে চাপ দিব যাতে যেখানে স্ট্যান্ড অফসগুলো আছে সেগুলো যেন মার্ক হয়ে যায়।
সো অ্যাজ ইউ ক্যান সি যে এখানে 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 দেন এদিকে কোথাও স্ট্যান্ড অফ আছে, তো ফুটা করে দেব স্ট্যান্ড অফগুলোর জন্য। 1 2 3 4 5 6। এবার আমরা ফোমটা অ্যাড করে আমাদের যে কানেক্টার আছে সেটা লাগাই নেব। আমরা এখানে এক্সট্রা করে কোনো ফোম অ্যাড করতেছি না, যে ফোমটা দেয়া আছে সেটাই জাস্ট রেখে দিচ্ছি, বিকজ মনে হচ্ছে না আর ফোম দেওয়ার প্রয়োজন আছে। কানেক্টারটা লাগাই নিলাম। এবার বোর্ডটাকে আমরা স্ট্যান্ড অফগুলোতে পুশ করব আস্তে আস্তে। সব দিকে হোল করা থাকলে নিজে নিজেই স্ট্যান্ড অফগুলোতে ইনসার্ট হয়ে যাবে। অলরাইট, আমরা স্টেবিলাইজারে কিছু করতে পারি কিনা। ক্লিপ ইন স্টেবিলাইজার হইলেও খুব টাইটভাবে আসলে বোর্ডের সাথে লাগানো, টেপ দিয়ে বা অন্য কিছু দিয়ে এটাকে টাইট করার প্রয়োজন নাই, ইমব্যালেন্স হয়ে যাবে। সো স্টেবিলাইজার্সগুলো ঠিকঠাক আছে, আমরা যে সুইচের ওয়ালগুলো লুপ করব। এটা আমি G98-এর যে রিভিউ ছিল, মডিং ভিডিও ছিল, সেখানেও দেখিয়েছি। এখানে আমরা একটা দেখবো অ্যান্ড দেন অফ ক্যামেরা আমরা বাকিগুলো করে নিব। সো লেটস সি। সো আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে সুইচটাকে কোনো কিছু দিয়ে পুশ করে রাখবো অ্যান্ড ব্রাশে হালকা করে লুপ নিব। অ্যান্ড লুপের সুইচের যে ওয়াল আছে সে ওয়ালে আমরা একটু করে লুপ দিয়ে নিব। দ্যাট ওয়ে সুইচগুলো স্মুদার হবে। বাই দ্য ওয়ে, এই যে সুইচগুলো আছে, যে স্টক সুইচগুলো থান্ডারবোল্ট K98-এ ইউজ করা হয়েছে, সেই সুইচগুলো আমার কাছে সেন্ড করা হয়েছিল। দে আর রিয়েলি স্মুথ স্টক অবস্থায়ও তেমন আমার স্ক্র্যাচিনেস আমি দেখি নাই। সো লুপ করলে কেমন হবে আমি ফার্স্ট টাইম দেখব। সো আমরা একটা সুইচ লুপ করে দেখাইলাম অ্যান্ড বাকিগুলো আমরা অফ ক্যামেরা করি অ্যান্ড দেন আমরা ব্যাক আসবো সাউন্ড টেস্টটা নেওয়ার জন্য। আমরা টপ প্লেটটা লাগাই দেই, আমাদের সুইচ লুপ করা শেষ। ওকে, সো আমাদের মড করা শেষ। আমরা একটা সাউন্ড টেস্ট নিব অ্যান্ড দেন ভিডিওটা শেষ করব। আমরা এখানে কি ক্যাপ চেঞ্জ করব না, বাট আপনারা যদি চান আমি ডিফারেন্ট কি ক্যাপ দিয়ে দেখাইতে পারি যে সাউন্ড কেমন হচ্ছে স্টক কি ক্যাপগুলো ছাড়া। আপাতত আমার মনে হয় না এটাতে কি ক্যাপ চেঞ্জ করার প্রয়োজন আছে, বিকজ যে স্টক কি ক্যাপগুলো আছে এগুলো অলরেডি অনেক থিক। আমরা একটা সাউন্ড টেস্ট নিই অ্যান্ড দেন আমরা ভিডিওটা শেষ করে দেব। আচ্ছা, তার আগে লুপড অ্যান্ড আনলুপড সুইচের একটা ডিফারেন্স দেখাই দেই। আনলুপড অ্যান্ড এটা লুপড, আনলুপড, লুপড।